কিভাবে যায় এই যে দেখুন এই যে নদী খালি এই যে যায় আর যায় যায় আর যায় আমি উপরে হাঁটছিলাম এই দেখুন এই যে কাঁথা এই যে ফাড় ধরছে বর্তমান এইভাবে ফাড় ধরে গেতেছে এই যে দেখুন কিভাবে ফাড় ধরছে এই লাইনের খুঁড়ি হুংসা বিরাট তো এই কয়েকখানে রে শীতের বার আর ঠিকাদারি কোলাহান ফোলাহান একবারে কয় নম্বর এই এটা 2 নম্বর কোচবাড়ি আধা কালি আছে যে আধা কালি বাড়িও নেই এই আগরে মেম্বার আছে মেম্বারের বাড়ির মাঝখানে কাউন্সিলর কি প্রেসিডেন্টের বাড়িরও ঠিক আছে অল্প একটু এই দক্ষিণে এই এখন এই প্রেসিডেন্ট কি করবো বছরে এই এখন একটা হাতে দেওয়ার ব্যবস্থা করার নাকি নয় তো পোলাহান সোলান কেউ পার হওয়ার না এখন বর্তমানে এখনকার জন্য একটা হাগই দেন আগে হ্যাঁ নয় একটা নাও দেন আগে নাও তো রাখা হবো না মোটামুটি এই যে 14 আর নদী ফেলাইছিলাম 10-এ এই যে দেখবেন চাই দেখুন এই যে নদী কীভাবে যায় এই যে দেখুন এই যে নদী খালি এই যে যায় আর যায় যায় আর যায় আমি উপরে হাঁটছিলাম এই দেখুন এই যে কাঁথা এই যে ফাড় ধরছে বর্তমান এইভাবে ফাড় ধরে গেতেছে এই যে দেখুন কিভাবে ফাড় ধরছে এই লাইনের খুঁড়ি হুংসা এটা দেখুন এই যে দেখুন এই যে দর্শক এই ছায়া দেখুন এই যে নদী খালি যাই থাকে দেখুন যায় আর যায় এখন আমার ঘরে ঘর দোয়ার কোনো কিছু লাগে না আগর টাকা পয়সা লাগে না গরিবের সহায় নাই গরিবের ঘুরে ঘুরে ঘর দর দেরি পাওয়া না বর্তমান ওই গলি গলি দেবে না সেই গনে পাইতে আছে গরিব মানুষের ঘর দর না করা তাই একটা কথাই এই যে রাইস সম্পূর্ণ যে পোলাহান থোলান যে স্কুলে যায় স্কুলটা যাতে বন্ধ না হয় এই স্কুলে যাওয়ার জন্য ব্যবস্থা অতি শীঘ্রে তাড়াতাড়ি করে দেওয়ার লাগে আমার মোটামুটি কথা এই টুটি শেষ এখন এই স্কুলের চ্যাংরা গোনা যাতে যাবান গাভারে মেয়ে মানুষ গোনা বিরাট একটা ঝামেলা হয়ে গেছে এই যে নাও দেয় আহিরাও ওই পোলাহান ওই রাস্তায় উমরে খাড়াই রয়েছে পার হওয়ার তাছে না এখন প্রেসিডেন্টের কাছে অনুরোধ এই আজকের দিনের ভেতরে হাগই দেওয়ার না গেটটা হাগই না দিলে কিন্তু যাতায়াত একবারে টোটালে বন্ধ এই কারেন্টের খুঁড়ি দিটাও হরার নেন আগে আর এই কারেন্ট নালা খুলে আইলো না কালকেও বারে বারে ফোন মারা হয়েছে কওয়া হয়েছে এই খুঁড়িগুলো হরা বাঙ্গিয়ে যে দেখুন এই যে মাথার উহুরে লাইন এই যে আমার মাথার উহুরে লাইন তখন গেছি আছে এই একটা কথাই মোটামুটি দুদিলে পোস্ট করিয়া যায় এই দেখলে আরও চলাফেরা বন্ধ আর যেটাই যে এই লাইনালা তো ভালো গাঁও তৈরি করতে আছে এই লাইনালা আইতে আছে না এই লাইনালা আইতে আছে না কালকে বারবার ফোন কইরা নেহার না মিছিল করা হয় না তার কোনো কাইটা নিলি তো এই মধ্যে বেড়ায় বেড়ায় মরবো সেরকম 10 টাকা আরো